নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও আছি বিন্দাস। দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গেছি ব্যান্ডেল স্টেশনে, আর ওভারব্রিজটাও ক্রস করা হয়ে গেল। তো দেখো, ফাইনালি আমরা চলে এসেছি স্টেশনের ভেতরে। তো ভেতরে দেখো ট্রেন, এখানে অনেকগুলো ট্রেন দাঁড়িয়েছে। এটা আমাদের ট্রেন না অবশ্যই, আমাদের ট্রেন আছে 7:20-তে, 20-25 এরকমই। তো আমরা এখন চলে এসেছি 6:15, মানে অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি। আর এই দেখো, এখানে লেখা আছে আই লাভ ব্যান্ডেল। এটা আগে ছিল না, এটা হয়তো এর মধ্যেই করা হয়েছে। তো আমরা এই যে বাঁ দিকে যে কোণার দিকে রয়েছে বসার জায়গা, ওইখানেই আমরা বসছিলাম অনেকক্ষণ। আর এদিকে ভাগ্নি আর ভাগ্নির বর, ওরা সবাই চলে এসছে। আর এদিকে এখন বাজে 7:20, আর আমাদের ট্রেন কিন্তু চলে এসছে, ওই যে চলে এসছে। আর এখানে বাচ্চা পার্টিরা দেখো এখানে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, চিপস ওদের ফেভারিট যেটা। টাটা, বাই বাই, আবার কাল সকালে তোমাদের সাথে দেখা হবে। এই দেখো, আমরা সকাল হয়ে গেছে, আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, আমরা অনেকক্ষণ উঠে পড়েছি। আর কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর এই জানলা থেকে হট করে ঘুমের ঘোরে জল চলে এসেছিলো। আর সারা মানে নিচে যে ব্যাগগুলো ছিল, ব্যাগগুলো ভিজে গেছিলো। আমাদের ব্যাগ যদিও ভেজেনি। আমাদের ওদিকে তো টানা 1 সপ্তাহ প্রচণ্ড গরম দিয়েছে। আর অনেক দিন পর এরকম একটা বৃষ্টি ভেজা সকাল কার না ভালো লাগে, ভীষণই ভালো লাগছিল। একটা দারুণ একটা সকাল আমরা অনুভব করলাম, সেই সময়টুকু আমাদের ভীষণ ভালো লাগছিল। আমরা যতবারই এই এনজিপি স্টেশনে আসি, মানে পাহাড়ের দিকে যাওয়ার টাইমটায়, তো ততবারই মোটামুটি আমাদের এই এনজিপি স্টেশনটা ছবি তোলা হয় বা ভিডিও করা হয় ছোট্ট করে, বেশ ভালো লাগে। এগুলো হচ্ছে আর্মিদের বেস ক্যাম্প। তো এখান থেকেই শুরু হচ্ছে মানে পাহাড়ে ওঠা। পাহাড়ে উঠতে এখনও অনেকটা সময় লেগে যাবে, প্রায় 1.5 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা তো লাগবেই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। পাহাড়ে ঘুরতে যেতে আমাদের এতটাই ভালো লাগে। তো পাহাড়ের ঘুরতে যাওয়ার টাইমটায়, মানে এই সময়টা আমরা প্রত্যেকটা জিনিস এত ভালোভাবে মানে এনজয় করি, কোনো টাইমে মানে কোনো সময় আমরা বোর ফিল হই না। এই যে দেখো, যেমন পাহাড় স্টার্ট হয়ে গেছে। আর আর সত্যি কথা বলতে এইবার ফার্স্ট টাইম, যে যেমন ফার্স্ট টাইম যখন আমি পাহাড়ে গেছিলাম ঘুরতে, তো তখন আমি গেছিলাম জানুয়ারি মাসে, জানুয়ারি মাসের 14 কি 15 তারিখ এরকম নাগাদ ছিলাম ফার্স্ট টাইম, আজ থেকে 10 বছর আগে। আর তারপর যেমন মার্চে, এপ্রিলে এই টাইমগুলোতে যাওয়া হয়েছে। জুন জুলাই মাসে, এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে এইবার ফার্স্ট টাইম পাহাড়ে, বর্ষাকালে পাহাড়ে এইবার আমরা একটা অন্যরকম অনুভূতি ফিল করলাম, একটা অন্যরকম ভালো লাগা অনুভূতি হয়েছে। ভীষণ রকম মেঘটাকে খুব ভালো করে আমরা ফিল করেছি, এত সুন্দর মানে মেঘটাকে এনজয় করেছি। মেঘের যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটাকে ভীষণভাবে আমরা এনজয় করেছি সবাই। আর এখানে আমরা একটু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, জায়গাটা ভীষণই ভালো লাগছিল, তাই জন্য ওখানে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, তার কারণ বাচ্চাগুলো সকাল থেকে কিছু খায়নি, শুধুমাত্র বিস্কুট ছাড়া। তো দেখো, বলতে বলতে আমরা এখানে পৌঁছেও গেছি। এখানে আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে বাচ্চাগুলোকে খাওয়াবো, আমরা নিজেরাও খাবো। এই দোকানটার ঠিক পেছন দিকটায় আমরা এখানে বাচ্চাগুলোকে ফ্রেশ করিয়ে আমরা নিজেরা ফ্রেশ হয়ে এবার খেতে যাব। তো এখানে আমরা সবাই মিলে ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে এই দেখো এখানে আমরা বসে রয়েছি এখন খাওয়ার টেবিলে। আর ওই যে দূরে পাহাড় দেখালাম, পাহাড়। আর এখানে আমরা ব্রেকফাস্ট করছি সবাই। এখানে ব্রেকফাস্টে দেখো রুটি, তড়কা, আলু সেদ্ধ দিয়েছিল, আলু সেদ্ধ মাখা, আর বরবটি আর আলু দিয়ে একটা তরকারি মতন দিয়েছিল। ব্রেকফাস্টটা খুব ভালো হয়েছিল। আর তার সাথে একটা ডিমের অমলেট নিয়েছিলাম। আমার মেয়ে তো ডিমের অমলেট খায় না, তাই হোক ছেলে আর আমি খেয়েছি। খাওয়া দাওয়া সেরে আমরা আবার বেরিয়ে পড়েছি। এনজিপি থেকে লাভালোলেগাঁওতে আমাদের যে হোটেলটা বুকিং করা হয়েছে, সেই হোটেলে যেতে আমাদের প্রায় 3 ঘন্টা তো সময় লাগবেই। বলেছিল সেটা, সেই দাদা যে গাড়ি চালাচ্ছিল সেই দাদা বলেছিল 3 ঘন্টা লাগবে। আর 3 ঘন্টা, সত্যি কথা বলতে 3 ঘন্টা বাচ্চা নিয়ে একভাবে যাওয়াটা একদমই পসিবল না। তো মাঝখানে আমরা 4বার দাঁড়িয়েছিলাম, একবার দাঁড়িয়েছিলাম খাওয়ার সময়, আর একবার দাঁড়িয়েছিলাম একটা ঝর্ণা মতন ছিল, তো সেখানে দাঁড়িয়েছিলাম।
এরকমভাবে আরও 2 জায়গায় দাঁড়ানো হয়েছিল, কারণ 3 ঘন্টা একভাবে যাওয়া কারোর পক্ষেই সম্ভব না। তারপরেও আমাদের যে জায়গাগুলো ভালো লাগছিল সেই জায়গাগুলো আমরা কিছুক্ষণের জন্য মানে 15-20 মিনিটের জন্য দাঁড়িয়ে সেখানে ফটো তুলেছি, এরকমও ব্যাপার রয়েছে। তো সেই কারণে আরও আমাদের 6.5 ঘন্টা সময় লেগেছে। যাওয়ার পথে একটা ঝর্ণা দেখতে পেলাম, তো এখানে একটু দাঁড়ালাম, খুব সুন্দর লাগছে জায়গাটা। এত সুন্দর জায়গা, মানে এত সুন্দর লাগছে। ভীষণ সুন্দর, ঝর্ণার আওয়াজটা দারুণ লাগছে। আমি তো থাকতে না পেরে নেবেই গেলাম ঝর্ণাটার ঠিক কাছাকাছি, একটু ফটো তুলবো এই জন্য। তো একটু ভয়ও লাগছিল, মানে ভেতর দিকে একটু নিচের দিকে ওই স্রোত, আমার ঠিক ডান দিকে যে স্রোতটা গেছে সেই স্রোতের দিকে তাকালে আমার একটু ভয় লাগছিল। ঝর্ণাটার কাছাকাছি যখন গেলাম সব মিলিয়ে একটা দারুণ অভিজ্ঞতা, বিশ্বাস করো, দারুণ অভিজ্ঞতা। আর ঝর্ণাটার যে কি বীভৎস আওয়াজ, সেটা বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর লাগছিল। এইখানে ক্যামেরাটা কিন্তু আমার বরই করে দিচ্ছিল, আমি ওকে বলে দিয়েছিলাম যে এইভাবে ক্যামেরাটা করবে, তো সেইভাবেই ক্যামেরাটা ভিডিওগুলো করছিল। ঝর্ণার সৌন্দর্য অনুভব করে এবার আমরা আবারও এগিয়ে চললাম আমাদের লাভা লোলেগাঁওয়ের দিকে। এখনও অনেকটাই রাস্তা। তো এই মেঘের যে সৌন্দর্যটা, সেই মেঘের সৌন্দর্যটা এর আগে তো কোনো সময় পাইনি, মানে যতবারই এসেছি এরকম মেঘের সৌন্দর্যটা আমরা কোনো দিন পাইনি। তো এই মেঘের সৌন্দর্যটা এবার এত সুন্দর, এত ভালোভাবে অনুভব করেছি, কি বলবো, মানে এটা তো কম মেঘ। আমরা যখন লাভা লোলেগাঁওতে গেছি বীভৎস মেঘ, তাবাকশিতে তো আরও মারাত্মক লেভেলের মেঘ। সব মিলিয়ে একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে এবার। একদম অন্যরকম একটা ভালো লাগা আমরা অনুভব করেছি। তোমাদের কার পাহাড় ভালো লাগে আর কার সমুদ্র ভালো লাগে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও তো। আমাদের তো ভীষণই ভালো লাগে পাহাড়, আমার বরের, আমাদের দুজনেরই পাহাড় ভীষণ ভালো লাগে। সমুদ্রও ভালো লাগে অবশ্যই, সমুদ্রের সৌন্দর্যটা একরকম আর পাহাড়ের সৌন্দর্যটা একরকম। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কালকে আবার থাকছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও। তো ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। প্লিজ সাবস্ক্রাইব করো। তাহলে চলো, টাটা, বাই বাই।